হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি পল এবং আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল পল অ্যান্ড পেটস। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো আছে আপনাদের বাড়িতে থাকা পাখিগুলি। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো যে আমি আমার পাখিদের কী কী সফট ফুড ইউজ করছি। এবং একজন দাদা আমাকে কমেন্ট করে বলেছিলেন, আমি কমেন্টটাও আমার স্ক্রিনের সাইডে দিয়ে দিচ্ছি। উনি বলেছিলেন যে আমি আমার পাখিকে কী কী সফট ফুড ইউজ করছি, তো ওই নিয়েই আজকের ভিডিও। তো আপনারা স্কিপ না করে দেখতে থাকুন আমি আমার পাখিদের কী কী ফল ইউজ করছি এবং কী শোক সিডও ইউজ করছি, ওগুলো সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করছি। তো চলুন দেখাচ্ছি আপনাদের। তো ফ্রেন্ডস দেখুন, এটা এখন তো সকালে 8টা বাজে। এখন ফার্স্ট ফুড ডায়েটে আমি দিচ্ছি পেয়ারা আছে, তো এখানে রয়েছে কুমড়ো রয়েছে, পাকা কুমড়ো রয়েছে এবং ওর সাথে শোক সিডে রয়েছে আজকে ভুট্টা। তো ভুট্টাটাই আমি বেশিরভাগ ইউজ করি এবং ছোলাও আমি মাঝে মধ্যে ইউজ করি এবং ছোলার সাথে আরও যে মিক্স সিডটা রয়েছে ওটাকেও আমি ইউজ করি। তো আজকের সকালবেলা এখন আমি পেয়ারা, কুমড়ো এবং ভুট্টা এই তিনটে জিনিস আমি ইউজ করছি এবং এর থেকে 2 ঘন্টা পরে আমি কিছু যেটা সবজি রয়েছে যেমন ঢেঁড়স, তারপরে আপনার ফলের মধ্যে রয়েছে আপেল, এগুলো আমি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পরে আমি ইউজ করব, যখন এই খাবারগুলো পাখিরা শেষ করে দেবে। তো একসাথে দিলে পাখিরা খাবে কম, এগুলোকে কেটে কেটে নষ্ট করবে বেশি। তো তাই আমি 2 পার্টে আমি পাখিদের এই খাবারগুলো ইউজ করি এবং তারপরে দুপুরে 2-2:30 এরকম টাইমের দিকে আমি মিক্স সিডটা ইউজ করি। এবং মিক্স সিডটা আমি কীভাবে তৈরি করছি ওটাও আমি আমার পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি এই সব ফুডগুলোই ইউজ করছি পাখিদের এবং এর পরে যেটা আমি 2 ঘন্টা পরে যেটা আমি পাখিদের দেবো, তো ওগুলোর মধ্যেও কী রয়েছে ওটাও আমি এই ভিডিওতে অ্যাড করব। তো চলুন এখন এই ফলগুলো আমি পাখিদের সার্ভ করে দিই। তো ফ্রেন্ডস দেখুন, আমি মোটামুটি প্রত্যেকটা প্লেটেই খুব ভালোভাবে সাজিয়ে নিয়েছি এখন। তো এগুলোই এখন আমি আমার পাখিদেরকে প্রোভাইড করব এবং এই সিডগুলো, এই সিড মিক্স বলছি, এই ফ্রুট ডায়েটটাই পাখিরা ভালোভাবে খাওয়ার পরে 2 ঘন্টা পরে, 2 থেকে 2.5 ঘন্টা পরে আমি নেক্সট ওদের ডায়েটটা দেব এবং তারপরে আমি আবার 2 থেকে 3 ঘন্টা পরে আমি মিক্সিটটা ইউজ করব। তো আমি এইভাবে পাটে পাটে পাখিদের দিই এই কারণেই যে পাখিরা যাতে ভালোভাবে ওই খাবারগুলো খায় এবং কাটা ফল বা সবজি যে কোনো জিনিসই আমি 2 থেকে 3 ঘন্টার বেশি পাখির কেজে রাখি না। তো এই জন্যই আমি প্রত্যেকটা পাটে পাটে পাখিদেরকে এইভাবে খাবারগুলো পরিবেশন করি। তো চলুন এক এক করে আমি সব পাখিদেরকে খাবারগুলো দিই। তো ফ্রেন্ডস, আপনারা তো দেখলেন যে আমি আমার পাখিদেরকে কিভাবে সফট ফুড ইউজ করি এবং সফট ফুডের মধ্যে কি কি থাকছে। তো আজকে ছোলাটা ছিল না, মানে ছোলার সাথে আমি যে মিক্স সিডটা ইউজ করি ওটা ছিল না। তো ওই জায়গায় আজকে ভুট্টা ছিল এবং পেয়ারা ছিল। পেয়ারাটা আমি রেগুলারলি ইউজ করি পাখিদের এবং তার সাথে সবজির মধ্যে ছিল আজকে কুমড়ো এবং আমি পাখিদের 2 পার্টে সফট ফুডটা ইউজ করি এই কারণেই যে পাখিরা যাতে প্রথমের ফার্স্ট ফুড ডায়েটটা ভালো করে খেতে পারে এবং তারপরে যাতে নষ্টটা খুবই কম হয়, ওই জন্যই আমি 2 পার্টে ইউজ করি। এবং এরপরে আবার আপেল রয়েছে এবং প্রত্যেক দিন আমি মোটামুটি ভ্যারাইটি একটু চেঞ্জ করারই চেষ্টা করি যাতে রেগুলারলি সেম ফুড ডায়েট যাতে না হয়। তো ফ্রেন্ডস, আপনারাও অবশ্যই কমেন্ট করে বলবেন আপনারা আপনাদের পাখিদের কে কী ইউজ করেন এবং কিভাবে আপনারা খাবার প্রোভাইড করেন। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা তো অনেকটাই লম্বা ভিডিও হয়ে যাচ্ছে, তাই এর নেক্সট পার্টে আমি শেয়ার করব আমি সেকেন্ড ফুড ডায়েটটা এবং মিক্স সিডটা আমি কিভাবে ইউজ করছি। তো ওটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব।
তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং আমার চ্যানেলে নতুন হলে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম বার্ডস রিলেটেড আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন টপিকের সাথে। ততক্ষণের জন্য বাই বাই ফ্রেন্ডস।